আরে ওয়াও, আইসক্রিমের ভিতরে এটা কি পেয়ে গেছে? তোমাকে ধন্যবাদ কুদ্দুস, আমাকে এত বড় একটা স্বর্ণের রিং দেওয়ার জন্য। দাঁড়াও, এটা তোমাকে আমি এখনই পরিয়ে দিচ্ছি। কুদ্দুস তুমি কত ভালো, আমাকে এত দামে একটা স্বর্ণের রিং দিয়েছো। সবাই দেখো, জরিনা তো স্বর্ণের রিং পাইলে আমারে কি দিবা? বান্টি তুমি আমার জন্য আইসক্রিমের ভিতরে কি আনছো দেখে তো। আরে আরে ওয়াও বান্টি, তুমি তো দেখছি আমার জন্য একটা ডায়মন্ডের রিং নিয়ে এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এবার মোরদারে দাও, ওই রিংটা তোমারে পরে দিতে আসি। তাহলে তো ফুকির নিউজ তো কিনারে কিছুই দিতে পারবে না। দাঁড়াচ্ছে কিনা তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য অনেক কিছু নিয়ে আসতেছি, তুমি বসে থাকো। দেখবো তুমি কি আনো আমার জন্য। এবার এই কোন আইসক্রিমের ভিতরে সোনার আংটিটা ঢুকিয়ে দিই, কারণ এটা দিয়ে আসছে সুকিনারে সারপ্রাইজ দেবো। দেখো সুকিনা, আমি তোমার জন্য কি নিয়ে আসছি। আরে ওয়াও এত কিছু। বন্ধুরা, এবার তোমরা যারা আমার মতো রেসিপিটি কেমন থেকে ভালোবাসো, তারা শুধু ভিডিওতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর তোমার সুন্দর নামটি কমেন্ট করে জানাও।